हेलो फ्रेंड पापटेकर यूट्यूब चैने अपन सबाई के स्वागतम। बंधुरा आजकल भिडियो हमें अपन जो अपनारा क्यों फेसबुक पेज तैरी करबें। हाँ बंधुरा आपनारा जदि जेने ना थाकें क्यों फेसबुक पेज तैरी करार पर भिडियो आपलोड कर टाका इनकाम करते हैं ताहले आमारे भिडियोटी शेष पर्यन्त देखते थाकुन आर जेने नीन किभाबे खूब सहजे आपनी आपनार फेसबुक अकाउंटे एक प्रोफेशनल फेसबुक पेज तैरी करे टाका इनकाम करबें। हेलो फ्रेंड आमी पवित्र शुरू करछी पापटेक चैनलेर आजकेर नतून भिडियो। ताहले चलुन भिडियोटी शुरू करा जाक। आर आपनी जदि आमार चैनले नतून होये थाकेन ताहले भिडियोर नीचे जे लाल रंगेर सबसक्राइब बाटन आछे सेखाने क्लिक करे चैनलटी सबसक्राइब करे पाशे थाका बेल आइकने अन करे राखुन एई धरनेर नतून नतून भिडियो पावार जन्य। बंधुरा फेसबुक पेज तैरी करार जन्य सबार प्रथमे आपनी आपनार मोबाइले फेसबुक अकाउंटटी ओपेन करे नेबेन। ओपेन करार पर ओपरेर डान दिके जे तीन लाइन देखते पाच्छेन एखाने क्लिक करबेन। तीनटी लाइने क्लिक करार पर आपनार सामने एरकम एकटी इंटरफेस खुले जाबे। बंधुरा एखाने आपनारा पेज नामे एकटी अपशन देखते पाबेन। हाँ बंधुरा फेसबुक पेज तैरी करते होले आपनाके एई पेज नामे अपशनेर उपरे क्लिक करते होबे। क्लिक करले आपनार सामने एरकम एकटी पेज खुले जाबे। एई पेजेर उपरेर बादिके क्रिएट नामे एकटी अपशन देखते पाबेन। बंधुरा आपनारा एई क्रिएट अपशनेर उपर क्लिक करबेन। क्रिएट अपशनेर उपर क्लिक करार पर आपनार सामने एरकम आसले नीचे गेट स्टार्टेड नामे एकटी अपशन देखते पाबेन। आपनारा एई गेट स्टार्टेड अपशनेर उपरे क्लिक करबेन। क्लिक कर ले अपना सामने एरकम आसले एखाने आपनी पेज नामेर जायगाय आपनी आपनार फेसबुक पेजेर जे नामटी दिते चान सेई नामटी एखाने दिए देबेन। एखाने एकटा कथा मने राखबेन एखाने आपनारा सब समय एकटी इउनिक नाम देबेन। अर्थात आपनी जदि कोनो बिजनेसेर जन्य फेसबुक पेज खुलेछेन ताहले आपनार बिजनेसेर नामटी एखाने दिए देबेन। आर आपनी जदि आपनार कोनो यूट्यूब चैनलेर जन्य फेसबुक पेज खुले थाकें ताहले आपनी आपनार यूट्यूब चैनलेर नामटी एखाने दिए देबेन। आमी जेहेतु यूट्यूबेर भिडियो आपलोड करार जन्य पेजटी तैरी करछि ताई एखाने आमी आमार यूट्यूब चैनलेर नामटी लिखे नीचे नेक्स्ट अपशनेर उपरे क्लिक करे दिलाम। नेक्स्ट अपशने क्लिक करार पर आपनार सामने एरकम पेज ओपेन होबे। बंधुरा एखाने आपनार फेसबुक पेजेर क्याटागरि लिखे दिते होबे। अर्थात आपनारा एखाने जे क्याटागरिर भिडियो आपलोड करबेन सेई रकम क्याटागरि सिलेक्ट करबेन। एखाने नीचे कम्पिउटार कम्पानि हेल्थ एंड ब्यूटी ग्रोसारि स्टोर रेस्टुरेंट विभिन्न क्याटागरिर अटोमेटिकभावेई देवा आछे। आपनि कि रकम टाइपेर भिडियो आपलोड करबेन सेरकम टाइपेर क्याटागरि सिलेक्ट करे नेबेन। आमि जेहेतु टेक्निकल विषये भिडियो छाड़बो ताई टेक लिखे सार्च करे साइंस एंड टेक आसले सिलेक्ट करे निलाम। एभावे आपनी आपनार क्याटागरि सार्च करे सिलेक्ट करे निते पारे। क्याटागरि सिलेक्ट करार पर नीचे नेक्स्ट अपशनेर उपरे क्लिक करे देबेन। क्लिक करले आपनार सामने एरकम आसले एखाने आपनी आपनार एड्रेसटी जदि दिते चान दिए देबेन। आपनी जदि आपनार एड्रेसटा ना दिते चान ताहले नीचे आई डोंट वान्ट टू एडिट एन एड्रेस लेखाटी देखते पाच्छेन एटी सिलेक्ट करे नेक्स्ट अपशनेर उपरे क्लिक करे देबेन। आर आपनी जदि आपनार एड्रेसटी दिते चान ताहले एंटार एड्रेसेर उपरे क्लिक करे आपनार एड्रेसटी एखाने लिखबेन। एड्रेस लेखार पर नीचे काछाकाछि जे एड्रेसटी आपनार हबे सेटी एइभावे सिलेक्ट करे नेबेन। এইভাবে অ্যাড্রেস সিলেক্ট করার পর নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে আপনাদেরকে ফেসবুক পেজের জন্য একটি কভার ফটো আর একটি প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। বন্ধুরা এখানে আপনি আপনার প্রোফাইল পিকচার আর কভার পিকচার অবশ্যই দেবেন। আর আপনি যদি প্রোফাইল পিকচার আর কভার পিকচার না দেন তাহলে আপনার ফেসবুক পেজটি প্রফেশনাল মনে হবে না। কভার ফটো দেওয়ার জন্য ওপরে কভার ফটোর ওপর ক্লিক করে আপনার পছন্দের ফেসবুক ক্যাটাগরির কভার ফটো সিলেক্ট করে নিয়ে ওপরে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলে আপনার কভার ফটোটি এইভাবে সেভ হয়ে যাবে। বন্ধুরা এরপর আপনারা অ্যাডেড প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন। এই অ্যাডেড প্রোফাইল পিকচারের ওপর ক্লিক করে আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচার বেছে নিয়ে ওপরের ডান দিকে সেভ অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এই সেভ অপশনের ওপর ক্লিক করে ফেসবুক পেজে আপনার প্রোফাইল পিকচারটি এইভাবে সেভ করে নেবেন। বন্ধুরা এইভাবে ফেসবুক পেজের
কভার ফটো আর প্রোফাইল ফটো দিয়ে দেওয়ার পর নিচে ডান অপশনের ওপর ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। বন্ধুরা, এই পেজে আপনারা যদি আপনার ফেসবুক পেজটিকে হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট করতে চান, তাহলে এখানে আপনারা হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটি লিখে নিচে কন্টিনিউ অপশনের ওপরে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমি এখানে আমার হোয়াটসঅ্যাপের সাথে ফেসবুক পেজটি কানেক্ট করতে চাই না, তাই আমি আমার ফোনের ব্যাক বাটন প্রেস করে দিলাম। ব্যাক বাটন প্রেস করার পর আপনার সামনে এরকম আসলে নিচে নেক্সট অপশনের ওপরে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসলে আপনি যদি আপনার পেজে কাউকে ইনভাইট করতে চান, তাহলে ইনভাইট ফ্রেন্ড অপশানের ওপরে ক্লিক করে দেবেন। আর আপনি যদি ইনভাইট করতে না চান, তাহলে ওপরে মোবাইলের স্ক্রিনের যে কোনো একটি জায়গায় এইভাবে ক্লিক করবেন। স্ক্রিনের ওপর ক্লিক করার পর আপনার ফেসবুক পেজের হোম পেজটি এইভাবে আপনার সামনে খুলে যাবে। বন্ধুরা, এখানে আপনার ফেসবুক পেজ তৈরি করার 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এরপর আপনারা এখানে এডিট পেজ বলে একটি অপশন দেখতে পাবেন। আপনারা এই এডিট পেজ অপশনের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে গেলে এই পেজের নিচের দিকে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই সেটিংস অপশনের ওপরে ক্লিক করবেন। সেটিংস অপশনের ওপর ক্লিক করার পর অনেকগুলি অপশনের একটি পেজ খুলে যাবে। এখানে ওপরের দিকে পেজ ইনফরমেশন নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম আসলে ওপরের দিকে যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম আসলে এন্টার ডিসক্রিপশন জায়গায় আপনার ফেসবুক পেজ যে ক্যাটাগরির সম্বন্ধে সেই ক্যাটাগরি সম্বন্ধে কিছু লিখতে পারেন। এখানে আমি আগে থেকে কিছু লিখে রেখেছিলাম, সেটি কপি করে এখানে পেস্ট করে নিচের এই অপশনের ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম আসলে এখানে আপডেট ফোন নাম্বারের জায়গায় আপনি আপনার ফোন নাম্বারটি দিতে পারেন। আমি এখানে ফোন নাম্বার দিতে চাই না, তাই মাই পেজ ডাজ নট হ্যাভ এ ফোন নাম্বার এটি সিলেক্ট করে নিচে সেভ অপশনের ওপরে ক্লিক করে দিলাম। এরপর আপডেট ওয়েবসাইটের জায়গায় আপনার কোনো যদি পার্সোনাল ওয়েবসাইট থাকে তাহলে আপনি এখানে দিতে পারেন, আর যদি আপনার কোনো ওয়েবসাইট না থাকে তাহলে মাই পেজ ডাজ নট হ্যাভ এ ওয়েবসাইট এটি সিলেক্ট করে নিচে সেভ অপশনের ওপরে ক্লিক করে দেবেন। এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিংক কপি করে দিলাম। কপি করার পর এন্টার ওয়েবসাইটের জায়গায় পেস্ট করে সেভ অপশনের ওপরে ক্লিক করে দেব। এরপর এরকম আসলে এন্টার ইমেলের জায়গায় আপনি আপনার ইমেলটি দিতে পারেন। এখানে আমি আমার ইমেলটি টাইপ করে নিচে সেভ অপশনের ওপরে ক্লিক করে দিলাম। এরপর আপনার সামনে এরকম পেজ খুললে এখানে আপনি আপনার চ্যানেলের নামটি দেখতে পাবেন। ক্যাটাগরির জায়গায় আপনি আপনার পেজের ক্যাটাগরি দেখতে পাবেন। এখানে আপনি চাইলে আপনার কভার ফটো চেঞ্জ করতে পারেন। কভার ফটো চেঞ্জ করার জন্য আপনি এডিট অপশনের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দের কভার ফটো বেছে নিয়ে ওপরে ডান দিকে সেভ অপশনের ওপরে ক্লিক করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কভার ফটোটা চেঞ্জ হয়ে গেছে। এরকমভাবেই আপনি আপনার প্রোফাইল পিকচারও চেঞ্জ করতে পারেন। এরপর নিচের দিকে আপনারা অনেক অপশন দেখতে পাবেন। এগুলির মধ্যে আপনারা যেগুলি প্রয়োজন মনে করবেন সেগুলি ফিল আপ করে দেবেন। এরপর আমি ব্যাকে চলে এসে আমার ফেসবুক পেজের হোম পেজে চলে আসলাম। এখানে এসে দেখতে পাবো যে আমার ফেসবুক পেজটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আমার স্টেপগুলি ফলো করে একটি কমপ্লিট প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।